ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো জেনারেল ব্র্যান্ডের উইন্ডো টাইপ এসি। যারা সবচেয়ে কম দামে বা যাদের বাজেট কম তারা কিন্তু এই উইন্ডো টাইপ এসিগুলো নিতে পারেন। স্প্লিট এসির অর্ধেক দামে কিন্তু আপনারা উইন্ডো টাইপের এসি পেয়ে যাবেন। এবং যাদের বাসায় উইন্ডো এসি লাগানোর অপশন আছে বা অপশন নাই তারাও কিন্তু এই এসিগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং দাম কিন্তু খুবই কম। আমাদের কাছ থেকে উইন্ডো টাইপ জেনারেল এসি 1.5 টন এবং 2 টন দুইটা ক্যাপাসিটিতে আপনারা পেয়ে যাবেন। দাম আমরা এই ভিডিওতে বলে দেব। দামটা জানার জন্য ভিডিওটি আমাদের সাথে থাকবেন ভিডিওর সাথে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু মডেল নাম্বারটি খুব সুন্দর করে লেখা আছে AXGT18FSTA-B প্রোডাক্টের মডেল নাম্বার। এবং এটি কিন্তু পাওয়ার সেভিং গাইডে এখানে কিন্তু আপনারা 3 স্টার মোড পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই এসিতে কিন্তু আপনারা এনার্জি সেভিং 3 স্টার পেয়ে যাবেন, অর্থাৎ অটোমোটেড। আপনার রুম যখন কুলিং হয়ে যাবে কম্প্রেসারটা তখন কিন্তু ফ্যান মোডে চলে যাবে। আর এটা কিন্তু উইন্ডো টাইপ এসি। এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে ফুজিস্টু জেনারেল লিমিটেড, মেড ইন থাইল্যান্ড। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এখানে কিন্তু বিস্তারিত সব কিছু লেখা আছে। উইন্ডো টাইপ এসি, মডেল নাম্বার, কুলিং ক্যাপাসিটি। এবং আমরা দেখি এ সাইডে কি লেখা আছে। এ সাইডেও কিন্তু মেড ইন থাইল্যান্ড কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। এবং এটার গ্যাস হবে R410A, অর্থাৎ 410 গ্যাসের এসি হবে এসিটি। 18,000 BTU। এবং এখানে কিন্তু ভোল্টেজটাও আপনার উল্লেখ করা আছে 230 ভোল্ট, অর্থাৎ কিন্তু আপনার বাসাতে লো ভোল্টেজ থাকলেও কিন্তু এই এসিটি চলতে সক্ষম, অর্থাৎ 230 ভোল্টে কিন্তু এসিটি চলবে। তো আমরা এই এসিটি একটু আনবক্সিং করে দেখাবো যে এই এসিটি দেখতে কেমন এবং বিস্তারিত বিষয়ে কথা বলবো। আপনারা কিন্তু এই এসিতে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এসির সাথে উইন্ডো টাইপ জেনারেল 1.5 টন এসিতে আপনারা কিন্তু 5 বছরের কম্প্রেসারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 1 বছরের পার্সেল গ্যারান্টি পেয়ে যাবেন এবং সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। আর এসিটি কিন্তু রিমোট কন্ট্রোল এসি। আগে যে উইন্ডো টাইপ এসিগুলো ছিল বা আগে আপনারা অনেকেই কিন্তু উইন্ডো টাইপ এসি ব্যবহার করছেন, সেই এসিগুলোতে কিন্তু রিমোট কন্ট্রোল ছিল না, ম্যানুয়ালি ব্যবহার করতে হতো। কিন্তু এই এসিতে আপনারা কিন্তু রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন। এই এসিটির আপনারা উপরের কাভারটি বা কেসিংটি যখন খুলবেন ভিতরে, তখন কিন্তু আপনারা রিমোটটি পেয়ে যাবেন। এসির গায়েও কিন্তু খুব সুন্দর করে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মেড ইন থাইল্যান্ড, খুব সুন্দর করে লেখা আছে। মানে আপনার পাওয়ার রেটেড, আপনার ডিসক্রিপশনে যা যা থাকার দরকার এখানে কিন্তু খুব সুন্দর করে সবগুলাই দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। ইনপুট পাওয়ার 1.78 কিলোওয়াট। এবং এই এসিটি আপনারা আমাদের কাছ থেকে দুইটা ক্যাপাসিটিতে নিতে পারবেন, 1.5 টন এবং 2 টন। 1.5 টনের দাম পড়বে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, 48,500 টাকা এবং 2 টনের দাম পড়বে 60,500 টাকা। সাথে ঢাকা সিটির ভিতরে আপনারা ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আউট অফ ঢাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন, অর্থাৎ সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পাবেন। যদি কেউ কোয়ান্টিটি বেশি নেন, মিনিমাম 5 পিস কোয়ান্টিটি, সেক্ষেত্রে আমরাই ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে করে দেব। আপনারা যারা ঢাকা সিটির ভিতরে আছেন চাইলে কিন্তু বাসায় বসে এই এসিগুলা হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় বসে হোম ডেলিভারি নেওয়ার জন্য যেটি করতে হবে, আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে হবে 01799922318 এই নাম্বারে। অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazarbd.com। এই ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু আপনি আমাদের সকল প্রোডাক্টের তথ্য এবং আপডেট প্রাইস কিন্তু পেয়ে যাবেন। আমরা ভিডিওতে যে প্রাইসগুলো বলে থাকি সেই প্রাইসগুলো কিন্তু আমাদের অফার প্রাইস। আমাদের প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের অফার উঠে, সেই অফারে আমরা কিন্তু এই ভিডিওগুলো করে থাকি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি আমাদেরকে ফোন করতে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে। আমাদেরকে ফোন করে সরাসরি আপনারা কিন্তু এই এসিগুলো কিনতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ধানমন্ডি রোড নাম্বার 3, হাউস নাম্বার 3,
ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলায়, ধানমন্ডি সিটি কলেজের ঠিক পাশের বিল্ডিং, সায়েন্স ক্লাব মোড়ে। তো আমরা দেখতেই পাচ্ছি যে এক ভিউয়ার্স আমাদেরকে কমেন্ট করছে ইনস্টলেশনের সিস্টেমটা কি। ঢাকা সিটির ভিতরে আপনার ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জেনারেলের স্প্লিট টাইপ এসি নিতে পারবেন। স্প্লিট টাইপের ভিতরে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজেই পেয়ে যাবেন। 1 টন, 1.5 টন এবং 2 টন ইনভার্টার পেয়ে যাবেন আপনারা। 1 টন ইনভার্টারের দাম পড়বে মাত্র 72,000 টাকা। 2 টন ইনভার্টার 1.5 টন ইনভার্টারের দাম পড়বে মাত্র 95,000 টাকা এবং 2 টনের দাম পড়বে মাত্র 1,05,000 টাকা। সাথে কিন্তু আপনারা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ফিটিং, 10 ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হায়ার ব্র্যান্ডের সকল আপডেট মডেল এবং সবচেয়ে কম দামে কিন্তু এসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফিসিয়াল এসিগুলা এই সাইডে আমরা দেখতে পাচ্ছি গ্রি ব্র্যান্ডের অফিসিয়াল এসিগুলা, ইনভার্টার এবং নন ইনভার্টার আপডেট মডেলগুলা এবং ক্যালভিনেটরের এসি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যাদের বাসায় স্প্লিট এসি লাগানোর অপশন নাই তারা কিন্তু আমাদের কাছ থেকে পোর্টেবল এসিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। এবং এ সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিন, যাদের ওয়াশিং মেশিন প্রয়োজন আমাদের কাছ থেকে কিন্তু স্যামসাং ব্র্যান্ডের এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন। এবং হিটাসি ব্র্যান্ডের এসি কিন্তু আপনারা নিতে পারবেন 5 স্টার রেটিং। ইনভার্টার এসিগুলো কিন্তু সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভায়ামি ব্র্যান্ডের স্মার্ট এসিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 1 টন নন ইনভার্টার স্মার্ট এসি মাত্র 34,500 টাকায়। তো ভিউয়ার্স, এই উইন্ডো টাইপ এসিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে এখনই আমাদেরকে ফোন করুন 01619550030 এই নাম্বারে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। রোড নাম্বার 3, হাউস নাম্বার 3, ধানমন্ডি সিটি কলেজের ঠিক পাশের বিল্ডিংটা, হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলায়। জি, আমাদের এক ভিউয়ার্স কমেন্টস করছে ঢাকা সিটির ভিতরে কি ডেলিভারি ফ্রি? জি, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র আপনাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে অর্ডারটা কনফার্ম করার জন্য ঢাকা সিটির ভিতরে 1 থেকে 2,000 টাকার একটি বুকিং মানি দিতে হবে। বাকিটা আমরা বাসায় পাঠাবো। ডেলিভারি ম্যান, ফিটিং ম্যান একসাথে যাবে আপনার বাসায়। আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট দিয়ে দিবেন, ফিটিং ম্যান ফিটিং করবে। এবং আউট অফ ঢাকা 64 জেলা থেকে নেওয়ার জন্য আপনাদেরকে 2 থেকে 5,000 টাকার একটি বুকিং মানি দিতে হবে। বাকিটা আমরা কন্ডিশনে পাঠাবো কুরিয়ার সার্ভিসে। সুন্দরবন বা অথবা এসি পরিবহন, আপনারা যেটাতে বলবেন আমরা সেটাতে পাঠাবো কন্ডিশন করে। বাকিটা আপনি সুন্দরবনে আমাদের বাকি যে পেমেন্টটা থাকবে ওইটা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই আমাদেরকে ফোন করুন এই প্রোডাক্টটা কেনার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।